গরমকাল মানেই তো আমের সিজন, তো চলো আজকে বানিয়ে নিই ঝটপট তৈরি হয়ে যাওয়া ম্যাঙ্গো স্টাফড কুলফি, যা তোমরা বানিয়ে নিতে পারবে বাড়িতে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে। তো ফার্স্টেই আমি দুখানা আম নিয়েছি, আমের মাথাটা কেটে নিয়ে ভেতর থেকে কিন্তু আটিটা বার করে এবার আমি এখানে নিয়ে নিচ্ছি 1/2 লিটার দুধ, আর এরই মধ্যে আমি দিয়ে দিচ্ছি 10 টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট। এবার দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি আর কিছুটা ড্রাই ফ্রুটস। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে দুধটাকে গাঢ় করে রাবড়ি বানিয়ে নিয়েছি, আর আমের ভেতর সেটা ভরে আমি ওভারনাইট কিন্তু এটা ফ্রিজে রেখে দিয়েছি। তো ফ্রিজে রেখে দেওয়ার পর এবার আমি পরের দিন আমটার খোলাটা ছাড়িয়ে নিচ্ছি, তারপর আমটাকে পিস পিস করে কেটে নিয়ে সার্ভ করলে রেডি হয়ে যাবে আমাদের ম্যাঙ্গো স্টাফড কুলফি। বানানো কি সহজ না? বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনবদ্য হয়। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতনই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিও। বাই।